আপনি আর বলুন না। না ঠিক আছে, নিঃশ্বাস খাওয়ানো আর মানে ও যতক্ষণ পারে এতক্ষণ করতে হবে, ওর চেষ্টার বাইরে যাওয়ার দরকার নেই, আরেকজন ধরে থাকার দরকার নেই। কোনো সময়ের মধ্যে যদি কেউ হয় এই উপকারটা করবেন, তার দূর থেকে দোয়াই। এটা বহুত মারাত্মক। এটা আমার হয়তো মাধ্যমিকে আমরা সাধারণত সবার জন্য বলি চুরি করে কিছু খাইছিস, এটা অন্য বলি। তখন দেখবেন যে কতগুলো কাম হয়, মানে কি আসলে এটা সেটা আসলে ব্যায়াম, ওটা কাম হবে না। না ঠিক আছে, এইটা ঘটনা হয়েছিল নষ্ট হওয়ার কারণে কথা আমি চুরি করিনি। হ্যাঁ হ্যাঁ এই নষ্ট হয়ে গেল যে এটা হলে স্বাভাবিক, যাদের অসুখ নাই না, এটা কিন্তু অসুখে পরিণত হয়েছিল আমার কথা বুঝে দেবেন না। এটা তো ব্যাপার আছে, এটা খাওয়া দাওয়া বিভিন্ন ব্যাপার আছে, এটা করতে হবে। শোনেন, এই রিস্কি এটা একটা ব্যায়ামই এখন পরিণত হয়ে গেছে। হয়ে গেছে এগুলো যার হয় সে কইতে পারে আর জ্বালা কত ঘুম হারাম হয়ে যায়। আরে পুরো শরীর লড়ে নেই ওই কত করে মারে লাগে মারা না তো ব্যথা হয়ে যায়। আমি এরকম হয়ে গেছি, 3টা দিন ঘুম নাই, কিছু নাই, সারাদিন 24 ঘন্টা গেলাম। এলে এমবিবিএস ডাক্তারের কাছে এমনি বসে না, ও টিপি অনেক জাতি ট্যাবলেট দিল, খাই খালি খাই, কোনো কাম হয় না। পরে ওই মিটফুট হাসপাতালে যায়, ঢাকা, ওর বড় হাসপাতাল। তারপরে সারা রাত থাকছি, রাতে এসি পারছি। সাধারণ ডাক্তাররা এমবিবিএস তারা তো জানতো না। ওই প্রফেসর যখন আছে, ও আমার এবার 3টা করে কিনে, আমার 7টা লোক গেছে ওই দিকে, ওই 3 জনে সেই দিনে ভালো যে ভালো।